सो हाय फ्रेंड्स, मैं आज आप लोगों को कुछ बताना चाहता हूँ कि मैंने एक फूड ब्लॉगिंग चैनल खोला था। सो राइट नाउ ये जो चैनल है ये ऑफ ही हो जाएगा बोलने को, क्योंकि मैं आप लोगों को फिटनेस की कुछ बातें बताना चाहता हूँ कि मैं अभी वेट लूज़ कर रहा हूँ। मेरा वेट इतना नहीं था, आई वॉज 67 राजना टू इंस्टाग्राम में देख लीजिएगा आप लोग। बात में यही बताना चाहता हूँ ठीक है। बात में सुफ्रेंड्स यही बताना चाहता हूँ कि मैं ब्रेकफास्ट में ग्रीन टी पी के जिम गया था, और अगर आपको वेट लॉस करना है तो डाइट आपको मेंटेन रखना पड़ेगा। कोई ऑयली फूड, सॉफ्ट ड्रिंक ये सब नहीं खाना है, ठीक है। सो ये ओट्स है, ये फ्लेवर वाला है, मैं इसे दूध के साथ नॉर्मली खाऊंगा, ठीक है। सो आप इसको नॉर्मली खा सकते हैं फ्लेवर के बिना, फ्लेवर मत दीजिए, दूध में डाल दीजिए, फिर जितना खाना है खाइए। और उसके बाद दो अंडे खाऊंगा बॉइल्ड, और एक केला अगर मन हुआ तो, क्योंकि दही मेरे मॉम ने आज लाना भूल गया, मेरे मदर लाना भूल गए हैं। सो अगर दोपहर को दही और क्यूकम्बर रहे तो बहुत अच्छा है। और कुछ लोग जो खाने मीन्स खाने की थोड़ा पसंद करते हैं, कार्बोहाइड्रेट थोड़ा चाहते हैं आप लोग, सो वो लोग रोटी खा सकते हैं। ऐसी कोई बात नहीं है कि आप रोटी खा नहीं सकते, ठीक है, पर राइस को अवॉइड कीजिए, ठीक है। और मैं अभी जो लंच करने वाला हूँ वो मैं आप लोगों को दिखाऊंगा, ठीक है। सो बने रहिए मेरे साथ। और एक चीज़ याद रखना है कि जितना हो सके प्रोटीन लीजिए, कार्ब्स बहुत कम लीजिए, ठीक है। और ब्रेकफास्ट में ओट्स और मिल्क करने वाला हूँ, तो आप लोग देख सकते हैं। और दोपहर को आप रोटी भी खा सकते हैं सब्जी के साथ, बॉइल्ड सब्जी, और रात को चिकन स्टू खा सकते हैं विथ एक रोटी, दो रोटी, सिर्फ दो रोटी, उससे ज़्यादा नहीं, नहीं तो वेट लॉस नहीं होगा। और 7-8 रोटी खा लेंगे तो वेट लॉस नहीं होगा। और एक बात बताना था कि मैं जो कर रहा हूँ वो और भी कोई करना चाह रहा होगा शायद, तो मैं उसे टिप्स देना चाहता हूँ। ऑयली फूड छोड़ दो, सॉफ्ट ड्रिंक्स छोड़ दो, बाहर का खाना पूरी बंद कर दो, इनसे एकदम बंद कर दो, और जंक फूड से तो दूर ही रहो जब तक तुम्हारा वेट लॉस नहीं होता। जो मुझे करना है वो मुझे करना है, ये दिल में बैठा लो, मुझे ये करना है तो करना है। मेन इज डाइट, एक्सरसाइज इज जस्ट फॉर 20%, 80% इज डाइट। यू फोकस्ड ऑन योर डाइट, यू कैन डू एवरीथिंग व्हाट यू वांट, यू कैन डू एनी ट्रांसफॉर्मेशन व्हाट यू वांट। सो मैं राइस भी नहीं खा रहा हूँ, मैं इंसानी बांगाली, আমি ভাতও খাচ্ছি না। সো কিছু পেতে গেলে কিছু হারাতে হবে। এবার কেউ তোমার সামনে স্পাইসি ফুড খাচ্ছে, খেয়ে নি চলো এখন, একদম না। 1 মান্থে তুমি একদিন চিট করতে পারো, তার বেশি না। কারো বার্থডে থাকলেও ইউ ক্যান চিট, ইটস ওকে, ফাইন, বাট নট অল টাইম। দেন ডায়েটে কোনো মিনস ডায়েট করা না করা সমান হয়ে যাবে, সো সেটা ভেবে প্লিজ তোমরা এগিয়েও সবাই, এটাই আমার বলার ছিল তোমাদের সবাইকে। আর এখন শীতকাল, আমি কালকে এসি ছেড়েছিলাম তো আমার ঠান্ডা লেগে গেছে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কি খাচ্ছি এখন, এক মিনিট। সো এইটা হলো আমার এখন মিন্স এটা আমার এখন লাঞ্চ। এই ওটসটা আমি নর্মালি খাবো, কোনো ফ্লেভার মিক্স করবো না, নর্মালি ওটসটা দুধে দিয়ে যেরকম কর্নফ্লেক্সের দুধ খায় ওরকমভাবে দুধ খেয়ে নেবো। কিন্তু এটা ওটস, ওটসই খাবেন, কর্নফ্লেক্স খাবেন না, তাহলে আপনি স্লিম হবেন না, উল্টা আরও মোটা হয়ে যাবেন। এর সাথে আপনি দুটো বয়েলড এগ, হ্যাঁ, লাঞ্চে। আর যদি এটা না খেতে ইচ্ছা করে তো রুটি আর বয়েলড সবজি খেতে পারো, আর সকালে গ্রিন টি, আর বিকালে একটু মুড়ি, শসা, পেঁয়াজ খেতে পারো, আর রাতে, একদম রাতে তুমি দুধ ওটসও খেতে পারো, বা বয়েলড এগ 4-5টাকে ঘুমিয়ে পড়লে সেটাও করতে পারো, যেটা তোমার ইচ্ছা। বা চিকেন স্টু করে খেতে পারো, সবচেয়ে বেস্ট। এবার যদি কেউ করার না থাকে তখন তো মানুষকে অনেক কিছুই রাস্তা দেখতে হয়। তো আরও তোমাদের বলছি,
মিন্স লাইফে একটা এম রাখবো, যেটা করবো তো ওটা করবোই, কেউ আটকাতে পারবে না। আর যে আটকাতে হবে তাকে ব্ল্যাক লিস্টে ফেলে দাও নিজের লাইফ থেকে, কেন সে তোমার ভালো চাইছে না, তোমার ক্ষতি চাইছে। সো তোমরা চা খেতে পারো, এমনি বাইরে ফাইরে গেলে বন্ধু বান্ধবের সাথে আড্ডা আড্ডা দিলে, চিট করলে মাসে একদিন চিট করবে, ডেলি না, তাহলে কিন্তু ওয়েট কোনো দিন লুজ হবে না। আর কার্ডিও বেশি করে করো, আর এখন যত পারবে কার্ডিওর ওপর বেশি ফোকাস করো, আর সাইড এক্সারসাইজ করো, ওয়েট লিফটিং করো, সব মিলিয়ে ঝুলিয়ে করো, কার্ডিওটা একটু বেশি করলে ভালো হয়। সো এবার তোমাদের আরও কিছু বলার আছে বলছি। সো ফ্রেন্ডস, এটা হলো ওটস, ঠিক আছে, এইটা দুধের মধ্যে দিয়ে খেতে হবে। তারপর আমি বলবো যে আমি মিন্স হোয়াইটেডটা খাবো, ইয়ক খাবো না। তোমরা ইয়ক খেলে খেতে পারো, আর কলা খাবো কি, কেন কি হোয়াইটেকের হোয়াইটেকটাই প্রোটিন হয়, আর ইয়কটা প্রোটিন হয় না, ফ্যাট হয়। সো আমি একদম 6 মাসে বডি ট্রান্সফর্ম করবো বলে আমি করছি, তোমরা চাইলে বয়েল এগ খেতে পারো। আর ওর মধ্যে মশলা ছিল, মশলাগুলো ওখানে রাখা আছে, ঠিক আছে। সো ইয়টস, এই সরি ওটস, এরকম নর্মালি কিনলে হয়ে যাবে, এরকম 49 রুপিসে প্যাকেট আসবে, এটা যদি তুমি লাঞ্চ সেরে নিতে পারো এই দুধ দিয়ে। চলো, ওটস দেওয়া হয়ে গেছে, এর মধ্যে দেখো ওটস। ডায়েট করলে অয়েলি ফুডকে ভুলতে হবে, বস। ২০২৩-এর পুজোর আগে আমি আমার ওয়েট 65 বা 60-তে নামিয়ে দেবো, ওয়েস্ট 30 করে নেব। এখন পুরো 1 বছর এটাকে বিরিয়ানি ভাবতে হবে। জানি সবাই পারবে না, তাও ইউ হ্যাভ টু ট্রাই। আর যে এগুলো দেখছো, এগুলো ইয়কগুলো আমি খাবো না, সাদাটা খাবো শুধু, এগুলো মা বা দিদা খেয়ে নেবে। আর কলাটা আমি রেখেছি, এমনি দুপুরে তোমরা চাইলে রুটি, সবজি, পনিরের সবজি বা টোফু এগুলো খেতে পারো, ব্লিঙ্কিটা পাওয়া যায়, ঠিক আছে। তো একদম হালকা তেলে খেতে পারো, তাও না খাওয়াই বেটার, এটাই বেটার অনেক। আর রাতে স্টু, চিকেন স্টু, ব্রাউন রাইস খেতে পারো, ব্রাউন ব্রেড খেতে পারো, ওয়েট লস করার জন্য। চলো, আজকের ভিডিওটা এটুখানেই ছিল, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিই, আর জিম মেনটেন রেখো, তাই তাড়াতাড়ি ওয়েট লুজ হবে। বাই, আমার খাওয়া শেষ, এখানে সব ইয়কগুলো পড়ে আছে, দিদা এবার সাজিয়েছে, 3টে বাইটেকে আমি খেতে পারিনি। এদিকে দুধ ওট শেষ, আর কলা খেয়েছি একটা দুপুরে, আর ওটসার দুধ আর হোয়াইটেক খেয়েছি। ফ্রেন্ডস, এটাই বলছিলাম যে এটা আমার লাঞ্চ ছিল, 4টে হোয়াইটেক, ওটস, দুধ আর 1 বানানা, বাস, আর কিচ্ছু না, কিন্তু আর কিচ্ছু না, এক্সট্রা বাগেরা কিছু না। ওকে, সো যারা যারা ওয়েট লস করতে চাও, আমার পক্ষে আমি তোমাদের ডায়েট বলে দিচ্ছি। সকালে উঠবে, জিমে যারা যায় জিমে যাবে, আর যারা এমনি ঘরে বসে এমনি নর্মাল ডায়েট ফলো করতে, তাদের জন্য আমি ডায়েট বলে দিচ্ছি, যেটা আমার দাদা বলেছে, আমার ট্রেনার আমাকে দিয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। সো সকালে উঠবে, যারা ফ্যাটি, সকালে উঠবে, গ্রিন টি খাবে, সরি, গ্রিন টি খাবে, গ্রিন টি খাওয়া হয়ে গেল সকালবেলা। বা ধরো তোমার কাছে গ্রিন টি নেই, তুমি অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস চাইছো ট্রাই করতে, সো টেক আ 1 গ্লাস অফ ওয়ার্ম ওয়াটার, ওকে, অ্যান্ড দেন স্কুইজ দ্য লেমন অন দ্য ওয়াটার, ওকে, তাও 8 ফোঁটা মতো, মিন্স 8 ড্রপস দেবে, তারপর জলটায় খেয়ে নেবে,
ওটা ফ্যাট লসে হেল্প করে। আর তারপর দুপুরে বানানা, ওয়ান বানানা, ওটস মিল্ক অ্যান্ড হোয়াইট এগ, যারা ইয়ক খেতে পছন্দ করো খেতে পারো, দুটো মানে দুটো বয়েল এগ তুমি গোটা খেতে পারো যদি চাও, আর নাহলে দুপুরে রুটি সবজিও খেতে পারো। সবজি একদম লাইট, কোনো অয়েল থাকবে না, ফ্যাট লস তাড়াতাড়ি করার জন্য বলছি। আর আরেকটা কথা হলো যে রাতে চিকেন স্টু, টোফু, কর্ন ফ্রাইডে পনির খেতে পারো। পনির তো মিন্স হালকা মশলা মশলা দিয়ে রুটি দিয়ে দুটো রুটি খেতে হবে রাতে। আর বিকালে মুড়ি, শশা, পেঁয়াজ, যদি খিদা পায়, ক্রেভিং হয়, ফুড ক্রেভিং হবেই, কেন যারা ফুডি হঠাৎ করে ছেড়ে দিয়ে এরকম ডায়েটে চলে যাচ্ছে তাদের হবেই, এটা নর্মাল বিষয় একটা, ঠিক আছে, সেটা নিয়ে অত মাথা ঘামানো কিছু নেই। যখনই এরকম কিছু ক্রেভিং আসবে ভালো ইনগ্রিডিয়েন্টস খাওয়ার চেষ্টা করো, যেরকম অ্যাপেল খাও, গ্রিন টি খাও, যে যেরকম তুমি জাঙ্ক ফুডটাকে প্রেফার করতে যখন তুমি ফুডি ছিলে, সেরকমই তোমাকে গুড ফুডটাকে প্রেফার করতে হবে যখন তুমি ওয়েট লস করছো, এটা লাইফে খুব ম্যাটার করে। সো এনিথিং ইউ ওয়ান্ট টু ডু, ইউ হ্যাভ টু বিলিভ অন ইট অ্যান্ড ইউ হ্যাভ টু ডু ইট, দ্যাটস ইউর সেলফ, ওকে। সো ট্রাই ইউর বেস্ট, আই উইল ট্রাই মাই বেস্ট, ইন 7 মান্থস আই উইল ডু ইট। আমি জানি যেটা আমি বলি সেটা আমি করি, এবং কি আমি একসময় স্মোকও করতাম, আমি ছেড়ে দিয়েছি, 4 ইয়ার্স হয়ে গেছে, আমার ফ্রেন্ডসরাও জানে, সার্কেলে সবাই। সো কোনো জিনিস নিয়ে এটা মানুষ পারবে না, মানুষের মনের উপর ডিপেন্ড করে। সো ফ্রেন্ডস তোমরাও পারবে, আমি পারলে তোমরাও পারবে, কেন তোমরাও আমার মতন একটা হিউম্যান বিং, নর্মাল হিউম্যান বিং, তো আমি পারলে তোমরা কেন পারবে না। কষ্ট করতে হবে, জিমে যেতে হবে, কার্ডিও করতে হবে, খাবার মেনটেন করতে হবে। ওই বন্ধুদের সাথে বেরোলাম, আজকে তো ওটস খেয়ে নিয়েছি, আবার কাল পরশু আচ্ছা চিকেন পকোড়া খেয়ে নি, রোল খেয়ে নি, হবে না। ব্যাপারটা বুঝতে হবে, যখন তুমি মানে আমি যখন রোগা ছিলাম, 68 ছিল, তখন আমি প্রচুর খেতাম, কিন্তু আমার গায়ে লাগতো না, বিকজ মাই মেটাবলিজম ওয়াজ ভেরি স্ট্রং, অ্যান্ড রাইট নাও মাই মেটাবলিজম ইজ ভেরি উইক। সো দ্যাটস ওয়াই মানে আমি যাই খাচ্ছি আমার ফ্যাটে ট্রান্সফার হচ্ছে, তাই জন্য আমার কী করতে হবে, ওই সময় আমার ফুড ডায়েটটাকে মেনটেন রাখতে হবে, আর কিছুই না। যখন আমার মেটাবলিজম আবার স্ট্রং হবে, আমি আবার স্লিম হয়ে যাবো, রিপড হয়ে যাবো, তখন আমি আবার জাঙ্ক ফুড মাঝে মাঝে খাবো, জিমটা কন্টিনিউ রাখবো। কোনো জিনিসকে মেনটেন রাখলে সেটাই তো থাকবে, তুমি একটা ফোনকে চার্জ দিলে সেটা চার্জ হবে, এমনি সেটা ফুল হয়ে যাবে না চার্জ, সেরকমই শরীরটা, শরীরটা মন্দিরের মতো, যতক্ষণ তুমি ঠিকভাবে শরীরে খেয়াল রাখবে ততক্ষণই শরীর তোমার কাছে থাকবে। স্কিনও যেরকম, স্কিনে কেয়ার রাখলে স্কিন থাকবে, সেটাই মেসেজ দেওয়ার ছিল তোমাদের আজকের মতো। খুব ভালো লাগলো তোমার সবার সাথে কথা বলে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর এভাবে সারা জীবন পাশে থেকো। আর প্লিজ বাঙালি হবে, বাঙালিকে এগাও, অন্যরা এগিয়ে যাচ্ছে, আমরা পিছিয়ে থাকলে হবে না। সো লাভ ইউ অল, ভালো থেকো, লাভ ইউ কলকাতা, স্টে উইথ অলওয়েজ রাজ, বাই।